হ্যালো ফ্রেন্ড, ইলেকট্রনিক্স প্রবলেম চ্যানেলে সবাইকে স্বাগত। তো প্রবলেমটা দেখো, স্টার্ট করেছি। দেখো লাইট স্টেও আছে, জল গরম হচ্ছে না। তো চলুন দেখি কি প্রবলেম, সেটটাকে ওপেন করি। সেট ওপেন করে নিয়েছি। এবার ভোল্টেজগুলো চেক করে নেব। এটা হিট হচ্ছে না, মানে মেটাল সেন্স করছে না, এবং যে বিপ বিপ করে যে সাউন্ডটা দেয় সেটাও দিচ্ছে না। তো চলুন প্রথমেই আগে রেজিস্ট্যান্সের যে ফিডব্যাক সিগন্যালগুলো আছে সেইগুলো চেক করে নেব, যে সেই সিগন্যালগুলো ভোল্টেজ যেটা থাকে সেটা ঠিক আছে কি না। তো প্লাগ ইন করলাম। এবার ভোল্টেজগুলো চেক করে নেব। তো 600-তে রাখবো মিটারটা। দেখুন মেন ভোল্টেজ 320 আছে। দেখুন 320, 335 মতো আছে। দেখুন রেজিস্ট্যান্সের পাওয়ার সাপ্লাই দেখুন 222, 141, 75, 2 ভোল্ট 3 ভোল্ট। এবার এই সিগন্যালটা চেক করে নেব। দেখুন 153, 153, 36 আছে। দেখুন 36 আছে। দেখুন 36 আছে। 36 যেমন অনেক বেশি দেখাচ্ছে, তো আউটপুট যেটা আছে সেটাতে মনে হয় সমস্যা আছে। তো এসি সিগন্যালও সমস্ত কিছু ঠিকই আছে, তো আউটপুটে কিছু সমস্যা আছে। যে কয়েলের যে ইনপুট আউটপুট আছে, ইনপুটটা ঠিক আছে, আউটপুটটায় কিছু সমস্যা আছে। সে সমস্যাগুলো একটু দেখে নেব যে রেজিস্ট্যান্সটা হাই হয়ে গেছে কিনা। সেটা রেজিস্ট্যান্সগুলো আগে একটু চেক করে নেব। কয়েলটাও দেখলাম শো করছে। তো এবার রেজিস্ট্যান্সগুলো একটু চেক করে নেব। দেখুন রেজিস্ট্যান্সগুলো চেক করে নিচ্ছি। দেখুন সবই প্রায় ohms দেখাচ্ছে। খোলা খোলা হয়নি, ওই জন্য ohmsটা ঠিকঠাক দেখাচ্ছে না, তবুও ohms দেখাচ্ছে, মানে রেজিস্ট্যান্স ঠিকই আছে, কাছাকাছি ohms দেখাচ্ছে। দেখুন রেজিস্ট্যান্সগুলো সবই ওকেই আছে। এখানে যে জেনারগুলো আছে ওইগুলো একটু চেক করে নিচ্ছি। জেনারগুলো ওকে আছে। তো বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এবং তার সাথে সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমি নতুন ভিডিও দিলে
তোমাদের নোটিফিকেশনে সহজেই চলে আসে। সেই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং এই রকম অনেক অনেক ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, তাতে আপনাদেরই সুবিধা হবে। তো এটা একটু ড্রাই আছে, ড্রাইগুলো একটু সোল্ডারিং করে নেব। তো ড্রাইগুলো একটু সোল্ডারিং করে নেব। এতে সম্ভবত ইনপুট কয়েলের যে ইনপুট আউটপুট আছে, ইনপুটটা ভোল্টেজ সমস্ত কিছু ঠিক আছে, আউটপুটের ভোল্টেজটা একটু গড়বড় আছে। তো ওইটা দেখবো যে কোথা থেকে প্রবলেমটা হচ্ছে। এটাকে সোল্ডারিং করে নিই, করে নিয়ে তারপর দেখব। তো বন্ধুরা, এর আসল প্রবলেমটা দেখুন কোথা থেকে। বলেছিলাম না আউটপুটে ইনপুটে প্রবলেম আছে, ইনপুট আউটপুটে। এই দেখুন প্রবলেমটা হচ্ছে এইখানে। এই দেখুন এখানটা সোল্ডারিংই ছিল না, মানে সোল্ডারিং করেছে কিন্তু সোল্ডারিংটা হয়তো গরম হয়ে সোল্ডারিংটা বেরিয়ে গেছে, এর মধ্যে কোনো সোল্ডারিংই ধরে নেই। ওই জন্য এটাকে একটু ভালো করে পরিষ্কার করে নেব। প্রবলেমটা অরিজিনালি এখানে, ওই জন্য এখানে 36 ভোল্ট দেখাচ্ছিল, আউটপুটটা কানেকশানই পাচ্ছিল না। আমি কয়েলটা ওখান থেকে মাপলাম যে কয়েলটা কানেকশান ঠিকই ছিল, কিন্তু আউটপুটটা যে বোর্ডের সঙ্গে যে সোল্ডারিংটা, সেই সোল্ডারিংটাই ঠিক ছিল না। সেই হিসাবে এটা গরম হচ্ছিল না এবং আউটপুট ওখানে যে ভোল্টেজটা দেখাচ্ছিল ওইটা অনেক হাই দেখাচ্ছিল। তো এটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো আপনারাও এরকম হলে ভালো করে চেঁচে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর সোল্ডারিং করবেন, তাহলে জিনিসটা ভালো হবে। প্রবলেমটা ছিল এখানেই। তো বন্ধুরা ভালো করে দেখে নেবেন যে প্রবলেমটা এখানেই ছিল। এটা সোল্ডারিং মানে উপর দিয়ে সোল্ডারিংই ছিল, কিন্তু ভেতরে এটা সোল্ডারিং ছিল না। এটা খুব ক্রিটিক্যাল প্রবলেম, কেন এটা সবসময় চোখে পড়বে না। এবং ভোল্টেজটা মাপাতে ভোল্টেজটা 36 আউটপুটে দেখা, ইনপুট আউটপুট যেটা আমরা এটা আউটপুটই ধরছি, আউটপুটে যেটা দেখাচ্ছিল 36 দেখাচ্ছিল, ওখানে অত দেখানোর কথা নয়, 1.5 থেকে 2 ভোল্ট দেখানোর কথা ছিল। তাই প্রবলেমটা এখানেই ছিল। তো ভালো করে সোল্ডারিং করে নিলাম। এবার এটা প্লাগ ইন করে স্টার্ট করে দেখব যে প্রবলেমটা সলভ হলো কি না। তো বন্ধুরা, এটা খুবই ক্রিটিক্যাল প্রবলেম, সবসময় এটা চোখে পড়বে না এবং বোঝাও যাবে না, কারণ এটা সোল্ডারিং ছিল কিন্তু ভেতরে ফাঁকা ফাঁপা ছিল। ওই জন্য এটা ভালো করে পরিষ্কার করে নিয়ে এটা সোল্ডারিং করবো, তাতে জিনিসটা ঠিকঠাক থাকবে। তো বন্ধুরা, খুবই কঠিন প্রবলেম এটা, এটা সবসময় চোখে পড়বে না, আমরা সারাদিন খুঁজতেই থাকবো যে কোথায় প্রবলেম। তো প্লিজ বন্ধুরা, এরকম সিরিয়াস প্রবলেম পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এবং অল করে দেবেন, যাতে নতুন ভিডিও এরকম সাসপেনশন ভিডিও ছাড়লে তোমাদের নোটিফিকেশনে সহজেই চলে আসবে। তো বন্ধুরা, এই প্রবলেমটা খুবই ক্রিটিক্যাল, সহজেই চোখে পড়ার মতো নয়। তো এরকম প্রবলেমের ভিডিও পেতে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং অল করে দেবেন,
যাতে এরকম ভিডিও আমি ছাড়লে তোমাদের নোটিফিকেশনে চলে আসে এবং সেটা সহজেই দেখতে পাও। তো চলুন স্টার্ট করে দিয়েছি। দেখুন দেখুন বিপ বিপ সাউন্ড হচ্ছে এবং লাইটটা ব্লিঙ্কিংও করছে, মানে এবার ওকে আছে। দেখুন এবার জল গরম হতে শুরু করবে। তো সবাই ভালো থাকবেন, খুশি থাকবেন, আনন্দে থাকবেন, আমার ভিডিও দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ সকলকে, ধন্যবাদ।